আদৌ করছি তো, আদৌ তো করবো না। তুই বলে লাথি মারছিস কেন রে? লাথি মারছিস কেন তুই এবারে? আমি আদৌ আদৌ করছি না। এবার কিছু বলছে না তো? বুবু এটা বলো ঠিক না, ঠিক আছে? এটা বলো ঠিক না বুবু। আমি ধরতে গেলে তুই ক্যাঁকা ক্যাঁকা শুরু করে দিস, আমাকে রাস করতে শুরু করে দিস, আর এখন দেখ চুপচাপ আছিস। ঠিক ঠিক আছে, কর কর কর, ঠিক আছে, বুঝতে পেরেছি। ও বলে কামড়ি কামড়ি কামড়া, ঠোঁটে করে কুচ করে কামড়ি দে। মাথা আনতে দিতে বলছে, দেখছো না মাথা নিচু করছে। কুচ করে কামড়ি দে, কুচ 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 করে কুচ কুচ। ও বাবা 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 ওই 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 ওই। অনেকক্ষণ চেপে ধরেছে। আর হবে না বুবু, কোথায় লোক করছিস? আর হবে না, ওখানে বদমাইশি করতে যাবে। ওই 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 ঘোর ঘোর ঘুরে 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 ঘুরে। হ্যাঁ আয় আয় আয়। ওখানে দিয়ে দেবো, এসে এখানে দেবো, এখানে এখানে দেবো। আরে যেতে পারবে না ওখান দিয়ে, পাগলা পাগলা বাচ্চা। আয় ওখান দিয়ে যেতে পারবে না, তুমি ওখান দিয়ে যেতে পারবে না, আমি বারণ করছি কিন্তু। এই এই এদিকে তাড়াতাড়ি আয়, কাম এদিকে এদিকে এদিকে, মার খাবি কিন্তু নাহলে। তাই বলে ছুরি দিয়ে বলো বুবু? এসো এইখানে যাবো, এইখানে এসো। যাও এসো, এবার কার কাছে? আমার কাছে চলে এসো। আসবে না? আদো আদো করে দেবো, আদো আদো আদো। নামে যাবে, নেমে যাবে। ফোন ঘুরিয়ে দিয়েছে কেন? ঘাড় বেরিয়ে দিচ্ছে, ঘাড় বেরিয়ে দিচ্ছে। രണ്ട് മൂന്ന് പേരാണ് ഹിന്ദിക്കാരി, അപ്പൊ എനിക്ക് ഇങ്ങനെ അറിയാം, എനിക്ക് തന്നെ എന്നെ തന്നെ വിശ്വസിക്കുന്നില്ല, പിന്നെ വേറെ ആൾ ചേർക്കണമെന്ന് നീ അന്ന് പറഞ്ഞിട്ട് എനിക്ക് പിന്നെ മനസ്സിലായി അവരെ